নমস্কার শিক্ষার্থীরা, ইলেকট্রিশিয়ান ট্রেডের এই সেশনে আপনাকে শেখানো হবে কিভাবে ব্যাটারি চার্জার এবং ইনভার্টারের সার্কিট অ্যাসেম্বল করতে হয়। এই অনুশীলনের শেষে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। স্পেসিফিকেশন অনুযায়ী সার্কিট ডায়াগ্রাম আঁকা, পিসিবিতে তারযুক্ত ব্যাটারি চার্জিং সার্কিট অ্যাসেম্বল করা, পিসিবিতে তারযুক্ত সার্কিটের পরীক্ষা করা, দেওয়া স্পেসিফিকেশনের জন্য ইনভার্টারটা তৈরি করা, ইনভার্টারের জন্য লোড টেস্টিং করা। এখন আসুন আমরা ব্যাটারি চার্জার এবং ইনভার্টারের সার্কিটগুলো অ্যাসেম্বল করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং উপকরণগুলো দেখে নিই। ট্রেনিস টুল কিট 1 সেট, সোল্ডারিং আয়রন 35 ওয়াট 250 ভোল্ট 1, ডিসোল্ডারিং গান 65 ওয়াট 250 ভোল্ট 1, স্টার স্ক্রুড্রাইভার সেট 1, অ্যামিটার 0 to 10 ampere MC 1, ভোল্টমিটার 0 to 50 ভোল্ট MC 1, ডিজিটাল মাল্টিমিটার 31/2 digits 1, সরঞ্জাম বা যন্ত্রপাতি অটো ট্রান্সফরমার 0 to 270 ভোল্ট 5 ampere 1, স্টেপ ডাউন ট্রান্সফরমার 240/40 ভোল্ট 300 VA 1, চার্জার ট্রান্সফরমার উইথ সেন্টার ট্র্যাপিং 6 volt 0 6 volt 500 milliampere 1, sealed maintenance free battery 6 volt by 120 mAh 1, রিলেস ডাবল পোল 3, উপকরণ বা কম্পোনেন্টস PCB 115 general purpose 2, push button switches 2, toggle switches 250 volt by 6 ampere 2, diodes 1N4002 4, diodes for bridge 1N1124, capacitors 250 microfarad by 12 volt 1, resistors 10 ohm 1 watt 1, pot 1.5 ohms by 10 watt 1, low voltage lamp pot 1.5 ohms by 10 watt 1, low voltage lamp 6.3 volt 1, fuse 250 milliampere 3, neon lamp 1, buzzer 250 volt 1, soldering flux and 60/40 solder as required, diode IN5402 3, LED লাল এবং সবুজ 1, ট্রানজিস্টর 2N3055 1, resistor 2.2 ohm 22 ohm 50 ohm 1 number each 1K 1 watt 2, electrolytic capacitors 1000 microfarad by 25 volt 10 microfarad 25 volt 2 nos each, capacitor 2.2 microfarad by 250 volt 1, relay NC or NO 6 volt 1, transformer 240 volt by 7.5 0 75 volt 2 ampere 1, inverter transformer iron core laminated SWG 25 turns primary and 36 SWG 285 turns secondary number 1, fuse 2.5 ampere 0.5 ampere 1 each, SP switches toggle 6 volt 2। আসুন এখন আমরা ব্যাটারি চার্জার এবং ইনভার্টারের জন্য সার্কিটগুলো অ্যাসেম্বল করার প্রস্তুতি দেখে নিই। এই অনুশীলনে আমাদের প্রথম কাজটা হলো ব্যাটারি চার্জিং সার্কিট অ্যাসেম্বল করা। ব্যাটারি চার্জিং সার্কিটের জন্য প্রয়োজনীয় সমস্ত কম্পোনেন্টস আছে তা নিশ্চিত করুন। সাধারণত আপনার উন্নত চার্জিং সার্কিটের জন্য রেজিস্টার্স, ক্যাপাসিটার্স, ডায়োডস, ভোল্টেজ রেগুলেটর এবং সম্ভবত একটা ইন্টিগ্রেটেড সার্কিট IC এর মতো কম্পোনেন্টসগুলো লাগবে। আপনি যে ব্যাটারিটা চার্জ করতে যাচ্ছেন তার স্পেসিফিকেশনগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে ব্যাটারির ধরন যেমন লিথিয়াম আয়ন, লেড অ্যাসিড, নমিনাল ভোল্টেজ, ম্যাক্সিমাম চার্জিং কারেন্ট এবং কোনো বিশেষ প্রয়োজনীয়তা বা বিবেচনা অন্তর্ভুক্ত রয়েছে। নিরাপদ এবং দক্ষ চার্জিংয়ের জন্য ব্যাটারি ম্যানুফ্যাকচারারের ম্যানুয়াল মেনে চলা অপরিহার্য। কাগজে বা সার্কিট ডিজাইন সফটওয়্যার ব্যবহার করে আপনার ব্যাটারি চার্জিং সার্কিট প্ল্যান এবং ডিজাইন করুন। আপনি যে চার্জিং পদ্ধতিটা ব্যবহার করতে চান তা বিবেচনা করুন, যেমন কনস্ট্যান্ট ভোল্টেজ এবং কনস্ট্যান্ট কারেন্ট। সেই অনুযায়ী উপযুক্ত সার্কিট টোপোলজি নিন। উপযুক্ত পিসিবি, তারযুক্ত পিসিবি এবং অন্যান্য কম্পোনেন্টস নিন। সমস্ত কম্পোনেন্টস পরীক্ষা করুন। আর তা হলো ট্রান্সফরমার, রিলে, ব্যাটারি তাদের ভালো কন্ডিশনের জন্য,
পিসিবিতে ট্রান্সফরমার, রিলে এবং অন্যান্য কম্পোনেন্টস তৈরি করুন। চার্জার ট্রান্সফরমার X1কে অটো ট্রান্সফরমার X2 এর সাথে যুক্ত করুন। চার্জার ট্রান্সফরমার X1 এর সেকেন্ডারিটি ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের সাথে যুক্ত করুন, যা অ্যামিটার, ভোল্টমিটার এবং পটেনশিওমিটারের মাধ্যমে চার্জের অধীনে ব্যাটারিতে রেকটিফাইড ভোল্টেজ সাপ্লাই দেয়। রিসেট সুইচ S4 চার্জারটা পুনরায় সেট করতে ব্যবহার করা হয় যখন কোনো ত্রুটি ঘটে এবং চার্জারটা কেটে ফেলা হয়। অন অফের জন্য সুইচ S1। এসি মেন সাপ্লাই ইনপুটের সাথে অন অফ সুইচ S1 যুক্ত করুন। সার্কিটের সঠিক অবস্থানে ডায়োড, নিয়ন ল্যাম্প, ফিউজ, ক্যাপাসিটর, রেজিস্টার, বাজার, লো ভোল্টেজ ল্যাম্প যুক্ত করুন। সমস্ত পিসিবি সংযোগগুলো ভালোভাবে সোল্ডার করুন এবং কোনো শর্ট সার্কিট ছাড়াই পিসিবি পরিষ্কার করুন। ব্যাটারি চার্জ করার আগে অটো ট্রান্সফরমার X2 জিরো লেভেল পজিশনে সেট করুন। S1, S2 এবং S5 সুইচগুলো খোলা অবস্থানে রাখুন। ব্যাটারিটাকে চার্জার আউটপুট টার্মিনালের সাথে যুক্ত করুন। ব্যাটারির পজিটিভ পোলে পজিটিভ টার্মিনাল, নেগেটিভ পোলে নেগেটিভ টার্মিনাল এবং S3 সুইচ বন্ধ করুন। ডায়োড D9 এবং S3 সুইচের মাধ্যমে সংযুক্ত ভোল্টমিটারের রিডিংগুলো পরীক্ষা করুন। অটো ট্রান্সফরমার X2 এবং নিয়ন ল্যাম্প N1 এবং ল্যাম্প L1 জিরো পজিশনে রেখে মেন অন অফ সুইচ S1 বন্ধ করুন এবং যা অন ইন্ডিকেট করে। অটো ট্রান্সফরমারের সেটিংটা জিরো পজিশন থেকে ধীরে ধীরে পরিবর্তন করুন যতক্ষণ না ভোল্টমিটারটা চার্জ করার জন্য ব্যাটারির ভোল্টেজের কাছাকাছি রিডিং দেখায়। চার্জিং সুইচ S2 অন করুন এবং অ্যামিটার দ্বারা প্রয়োজনীয় চার্জিং কারেন্ট 5 অ্যাম্পিয়ার না দেখানো পর্যন্ত অটো ট্রান্সফরমারটা পরিবর্তন করে ভোল্টেজ বাড়ান। প্রয়োজনীয় লেভেল পর্যন্ত চার্জ হওয়ার জন্য চার্জারটা অন রাখুন। S5 দ্বারা বাজারটা সুইচ অফ করুন। এরর ইন্ডিকেটর নিয়ন ল্যাম্প N2 এবং বাজার চার্জারটা রিসেট না হওয়া পর্যন্ত চালু থাকে। প্রসেস আবার চলতে থাকলে কেবলমাত্র রিসেট সুইচ S4 টিপুন। চার্জিং প্যারামিটারগুলো হ্যান্ডেল করার জন্য সার্কিট কম্পোনেন্টগুলো যথাযথ আকারের কিনা তা নিশ্চিত করুন। ওভার কারেন্ট বা ওভার ভোল্টেজ সুরক্ষার মতো সুরক্ষা বৈশিষ্ট্যগুলো যে আছে তা নিশ্চিত করুন। টাস্ক 2, ইনভার্টার সার্কিট তৈরি করুন। আপনার ইনভার্টার দিয়ে যে আলো পাওয়ার করতে চান তার পাওয়ার কনজাম্পশন ক্যালকুলেট করুন। এটা আপনাকে আপনার সার্কিটের জন্য উপযুক্ত কম্পোনেন্টস নির্বাচন করতে সাহায্য করবে। সার্কিট ডায়াগ্রাম ট্রেস করুন। সার্কিটের প্রতিটা কম্পোনেন্ট শনাক্ত করুন। ইনভার্টার সার্কিট পাওয়ার জন্য পিসিবিতে কম্পোনেন্টসগুলো সোল্ডার করুন। চার্জিং সার্কিট দিয়ে ইনভার্টার সার্কিট বোর্ডটা চিহ্নিত করুন। সার্কিট ডায়াগ্রাম অনুসরণ করতে কম্পোনেন্টসগুলো পিসিবিতে সোল্ডার করুন। সতর্কতার সঙ্গে ডায়োড এবং ক্যাপাসিটরের প্রপার পোলারিটি পর্যবেক্ষণ করুন। হিট সিঙ্কগুলোতে পাওয়ার ট্রানজিস্টরগুলো মাউন্ট করুন এবং তাদের পিসিবির সাথে যুক্ত করুন। ফ্লোরেসেন্ট টিউবলাইট কানেক্ট করার পর এমার্জেন্সি লাইট পরীক্ষা করুন। সার্কিটটা পাওয়ার আপ করুন এবং কার্যকারিতা পরীক্ষা করুন। ইন্ডিকেটিং এলইডির লাল এবং সবুজ যে ভালোভাবে কাজ করছে তা নিশ্চিত করুন। এখন টিউবলাইট সরান এবং টার্মিনালগুলো ফ্রি করুন। মেনের টার্মিনালগুলোকে সাপ্লাইয়ের সাথে যুক্ত করুন এবং সুইচ অন করুন। এলইডিগুলো উজ্জ্বল কিনা তা পরীক্ষা করুন এবং আউটপুট ভোল্টেজ পরিমাপ করুন। ইনভার্টার সার্কিট সাপ্লাইয়ের সাথে যুক্ত করুন। মেন এসি সাপ্লাই কানেকশন খুলে ফেলুন এবং লোড যুক্ত করে ইনভার্টার আউটপুট পরীক্ষা করুন এবং কর্মক্ষমতা নোট করুন। ভোল্টেজ, কারেন্ট এবং ওয়েবফর্ম পরিমাপ করতে একটা মাল্টিমিটার এবং একটা অসিলোস্কোপ ব্যবহার করুন। ইনভার্টারের ব্যাকআপ টাইম পরীক্ষা করুন এবং ম্যানুফ্যাকচারার ম্যানুয়াল দিয়ে যাচাই করুন। অতিরিক্ত তাপ বা অস্বাভাবিক কিছু দেখলে সেই অনুযায়ী সমস্যার সমাধান করুন। আসুন আমরা এখন পর্যন্ত যা যা শিখেছি তার এক দ্রুত পুনরালোচনা করি। স্পেসিফিকেশন অনুযায়ী সার্কিট ডায়াগ্রাম আঁকা, পিসিবিতে তারযুক্ত ব্যাটারি চার্জিং সার্কিট অ্যাসেম্বল করা, পিসিবিতে তারযুক্ত সার্কিটের পরীক্ষা করা, দেওয়া স্পেসিফিকেশনের জন্য ইনভার্টার প্রস্তুত করা, ইনভার্টারের জন্য লোড টেস্টিং করা। আমি আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে ব্যাটারি চার্জার এবং ইনভার্টার সার্কিট অ্যাসেম্বল করতে হয়। আসুন আমরা পরবর্তী সেশনে আবার মিলিত হই। ধন্যবাদ শিক্ষার্থীদের। বিদায়।